ভারতে তৈরি কাশির সিরাপ খেয়ে এবার উজবেকিস্তানের 18 শিশুর মৃত্যুর অভিযোগ উঠেছে। গাম্বিয়ার পরে এবার এই অভিযোগ জানালো দেশটি। উজবেকিস্তানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি, ভারতের ওষুধ প্রস্তুতকারী সংস্থা ম্যারিয়ন বায়োটেকের তৈরি সিরাপ খেয়ে ওই শিশুদের মৃত্যু হয়। শ্বাসযন্ত্রের রোগে আক্রান্ত হওয়া ওই শিশুদের ডক-1 ম্যাক্স সিরাপ সেবন করতে দেওয়া হয়েছিল, আর সেই ওষুধ সেবন করার পরে শিশুদের মৃত্যুর ঘটনা ঘটে। সর্দি ফ্লুর উপসর্গের চিকিৎসা হিসেবে ওষুধটি বাজারজাত করা হয়। ওষুধটির উপকরণ হিসেবে ইথিলিন গ্লাইকল পাওয়া গেছে, যাকে বিষাক্ত উপাদান আখ্যা দিয়েছে উজবেক সরকার। But it's not all a success to the WHO.